পনির তো অনেক খেয়েছেন, একবার এরকমভাবে পনির রান্না করে খেয়ে দেখুন, স্বাদ হবে দুর্দান্ত। আর যে পনির না খায় সেও চেটেপুটে এক থালা ভাত খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো দই পনির। তো দই পনিরটা আমি যেভাবে রান্না করব, আপনারা যদি এইরকমভাবে রান্না করেন স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। আর যে না খায় পনির সেও কিন্তু চেটেপুটে পনিরের রেসিপিটি দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি পনির। তো একটা কিন্তু আমি ফ্যাটযুক্ত পনির নিয়েছি, আর একটা পনির নিয়েছি আমি ফ্যাট ছাড়া। দেখুন দুটো পনির কিন্তু দুরকম দেখা যাচ্ছে। তো এই সাদা পনিরটা হচ্ছে ফ্যাট ছাড়া, আর এই পনিরটা কিন্তু যেটা হলুদ মতন দেখা যাচ্ছে, এই পনিরটা ফুল ফ্যাট পনির এটা। তো দুটো পনিরকেই আমি টুকরো টুকরো করে নেব। তো এরকম ছোট ছোট করে টুকরো করে নেব আমি। তো সমস্ত পনিরগুলোই কিন্তু আমি একইভাবে টুকরো করে নেব। তো দেখুন এখানে আমি সমস্ত পনিরগুলোকে টুকরো করে নিয়েছি। এবার আমি উনানে একটা কড়াই বসিয়ে দেব। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়ার ভিতর দিয়ে দেব আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি তেলের ভিতর দিয়ে দেব পনির। তো পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নেব। পনিরগুলোকে কিন্তু বেশি ভাজা যাবে না, আর পনির বেশি ভাজলে কিন্তু একটু ছিটে ছিটে লাগে। তো পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। তো দেখুন আমি উল্টে পাল্টে পনিরগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। তো একইভাবে কিন্তু আমি সমস্ত পনিরগুলোকে ভেজে নেব। তো সমস্ত পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এরপর দেখুন আমি সেই একই তেলের ভিতর দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে আমি একটা মশলা করে রেখে দিয়েছিলাম আদা, জিরে, কাঁচা পাকা লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম। তো সেই মশলাটা এর ভিতর দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণটাকে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো কালারের জন্য হলুদ। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে সামান্য একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর এখানে আমি নিয়ে নিয়েছি দই। তো যেহেতু আমি দই পনির তৈরি করব, সেই জন্য এখানে আমি দইটা একটু বেশি করে নিয়েছি। এখানে 5-6 চামচ মতো দই আছে। তো দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে দইটাকে এখন আমি এই মশলার ভিতর দিয়ে দেব। তো দইটাকে যখন মশলার ভিতর দেবেন তখন কিন্তু আঁচটাকে একটু কম করে দেবেন। লো ফ্লেমে কিন্তু দইটাকে ভালো করে কষিয়ে নেবেন, তা নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। তো দেখুন আমি কষিয়ে নিয়েছি। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু দুধ। এখানে হাফ কাপ মতন দুধ আছে বন্ধুরা। এখানে আমি মিল্ক পাউডার গুলে রেখে দিয়েছিলাম, তো সেইটাই আমি দিয়ে দিলাম। এইটা দেওয়ার জন্য কিন্তু টেস্টটা অসাধারণ হবে। এরপর আমি এর ভিতরে পনিরগুলো দিয়ে দিয়েছি। তো পনিরগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়েও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব একটুখানি শাহি গরম মশলা আর সামান্য একটুখানি চিনি দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন আমার দই পনিরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন এই যে আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর লোভনীয় লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। অবশ্যই বাড়িতে এরকমভাবে একবার তৈরি করে দেখতে পারেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।